Thank you, sir. You are Mr. Wendy Abu Sahani. Abu Sahani. Tell me about your academic background, Abu. Sir, I am MSc in Physics. I have graduated in 2004 from Damodar Motilal College. You graduated in 2004? Today is 2019, 26th October. 15 years, what have you been doing for so long? Sir, when I graduated, I was very eager to find a job. Okay. But okay. In the beginning, I was I have worked as a power plant operator in Durgapur Projects Limited. In 2008, I joined as an assistant teacher in Dhamnopuri High School. Since then, I am working as a teacher. So you are in a corporate sector? High school. No, yeah. Initially? Initially, in Durgapur Projects Limited, the power plant operation. So after that, you became a teacher? Teacher. Now you want to become Wbcs. Tomorrow you will want to become a businessman. This is what your career graph tells us. And you are so fickle-minded that you will be changing your options in life. No, sir. Actually, sir, I was posted in Durgapur, my family... Who is your best friend? My best friend is my mom. Okay. How do you change your best friend frequently? Because you are so much like, you are, have that much change in your nature. So I just changed one times. You have changed from power plant to teacher. Then you want to change again. What was wrong in your job as a teacher? Sir, I'm proud as a teacher. But just one thing, that there is no job growth. There is no promotion, and I will be posted as an assistant teacher for my rest of life. You're not getting my money? No, sir, actually. Is it the reason? No, sir. Actually. Don't be ashamed. Just tell me. You want more money? Not exactly, sir. Money is not everything. Money is not everything. It's nothing. No, of course, money has some value, of course, in our daily life. Okay. But it is the sole reason for changing my profession. Okay, please. Do you think that the profession of teachery is lower than the profession of government services, like government officials? No, sir. I don't think. You told that a few minutes ago. No, sir. Teaching, I only dislike the stagnant. Stagnant? Fine. As a teacher, you can develop so many good students, they will be going to places, they will be talking about you. That is the biggest satisfaction by you. No. Much opportunity. Sir, of course, sir. That you will never get as Wbcs. Okay, sir. That's okay, sir. But I think it is clear that you only want money. Yes, exactly. No, sir. It's not true, sir. Are you comfortable in English? Maybe you want to express certain things which you cannot express in English. Maybe you will be able to do it in Bengali. Is that so? Okay, sir. My mother tongue is Bengali, and so you're more comfortable in Bengali. Okay, sir. Please tell in Bengali. So, dekhun, sir. Ami shikshak hishebe obosshoi gorbito. Eta amar pesha. Amar babao ekjon pradhan shikshaker pod samlechen sara jibon dhorei. সেজন্য এটা নিয়ে আমার কোনো মানে ঘাটতি কিছু নেই, কিন্তু আরও যদি আমার ভবিষ্যতে যদি আরও একটু বেটার কিছু হতো, আমি সেটার জন্যই আমি এই ডব্লিউসি আসছি আর কি। মানে বেটার বলতে কি, শিক্ষক হিসেবে তো তুমি অনেক ভালো ছাত্র তৈরি করতে পারতে, স্যার যেটা বললেন আর কি, তা সেই ছাত্ররা বিসিএস যেতে পারতো, একটা শিক্ষক হিসেবে তুমি সবার কাছে একটা সম্মান পেতে, অনন্য হয়ে থাকতে। সবচেয়ে বড় চেঞ্জ তুমি অ্যাজ এ টিচারই করতে পারতো, সাথে সাথে কিন্তু এটা সবচেয়ে বড়। দুটো জিনিস তোমার বক্তব্যে উঠে আসছে, একটা হচ্ছে তুমি একটু পাওয়ার চাও, আর একটা হচ্ছে তুমি টাকা চাও। যে এখানে প্রমোশনাল স্কোপ নেই, সর্বোচ্চ তুমি হেডমাস্টার হতে পারবে। যে বিজনেস তুমি, এরপরে জবটা তোমার বিজনেস থাকবে, আর তোমার কোনো জায়গায় স্থিরতা নেই। আবার হয়তো বিশেষ দিদি দেখবে অনেক টাকা আছে বিজনেসে বিরাট, সেখানে হয়তো তুমি চলে যেতেও পারো। তাহলে কোনো বিষয়ের প্রতি যে ভালোবাসা, সেটা কিন্তু তোমার কথাবার্তার মতো পরিলক্ষিত হচ্ছে না।
এটা কি এই বক্তব্যের সঙ্গে তুমি কি একমত? না স্যার, পুরোপুরি একমত নই। এটা ঠিক যে বিসিএস এ একটু মানি বেশি, প্রমোশনে আরো স্কেল অনেকটা বেশি পাবো। নীল কালিতে এখানে তোমার সিগনেচার করো, নীল কালিতে। স্যার ক্যান আই টেক দিস? স্যার ওয়াই ওয়াই শুড ইউ টেক ফ্রম মি? স্যার ইট ইজ ব্ল্যাক। স্যার ঠিক আছে। বাড়ি কোথায় জানো বললেন? দমদম। স্যার অ্যাকচুয়ালি আমার মানে পৈতৃক বাড়ি যেটা সেটা হচ্ছে দেগমগাতে। দেগমগাতে কোন পার্লামেন্টারি কনস্টিটিউশন মধ্যে পড়ে? ওটা পড়ে বারাসাত। বারাসাতের এখন মেম্বার অফ পার্লামেন্ট কি? মেম্বার অফ পার্লামেন্ট হচ্ছেন কাকলি ঘোষ দস্তিদার। আচ্ছা, ভারতের উপরাষ্ট্রপতি কে? স্যার ভেঙ্কয়া নাইডু। পশ্চিমবঙ্গের স্পিকার অ্যাসেম্বলির? বিমান বন্দ্যোপাধ্যায়। স্যার আচ্ছা, উনি কোথাকার বিধায়ক? কোরআন বলছি স্যার, কোরআন আমি ওই ক্লাস এইটে যখন ছিলাম তখন একটু কোরআন শিখেছিলাম, কিন্তু তারপর থেকে আর ব্রিটেন এই ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বেরিয়ে আসতে চাইছে, সেটাই হচ্ছে ব্রেক্সিট। কেন বেরিয়ে আসতে চাইছে? কারণ ইউরোপিয়ান ইউনিয়নে ব্রিটেনে কিছু বার্ডেন পড়ে যাচ্ছে, মানে কিছু কিছু কান্ট্রি যেমন গ্রিস বা এরকম কিছু কান্ট্রি আছে যাদের অনেকটা ডেপ্ট হয়ে গেছে, দেনা হয়ে গেছে, সেটা ইউরোপিয়ান ইউনিয়নকে কিছুটা বেয়ার করতে হয়, এবং তার মধ্যে ব্রিটিশ ব্রিটেনটা কিছু কন্ট্রিবিউট করে, সেই জন্য ওরা চাইছে এখান থেকে বেরিয়ে আসতে। আচ্ছা, ডিসিশন ফাইনাল হয়েছে? 31st অক্টোবরে একটা ফাইনাল হওয়া ছিল, কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের যে রিপ্রেজেন্টেটিভ তিনি বলেছেন পরে ওটা এক্সটেন্ড করা হতে পারে। ভারতের রাজনীতিতে 31st অক্টোবরের সিগনিফিকেন্সটা কি আছে? 31st অক্টোবর সেই মুহূর্তে মনে করতে পারছি না। সামথিং অক্টোবরের 31 হলে একটা বিখ্যাত গান আছে, 1984 একটা গান ছিল, এবং সেই গানটাকে গিয়েছিল মনে আছে? একটা লোকগীতি একটা ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল, আজকাল কেউ শুনেই নাই সব। তাহলে গান টান শোনা হয় মানে চাকরির বাইরে কিসের হবে? ইনক্লিনেশন আছে হবে কি? একটু শরীর চর্চা করতে ভালোবাসি, শরীর দেখে কিন্তু মনে হয় না তুমি শরীর চর্চা করতে। স্যার কই স্যার, আমার স্কুলে জিম আছে, সেখানে যাই এবং সকালে জিমে যাও সকালে। স্যার আই ডোন্ট বিলিভ, এবং সকালে স্যার প্রায় 5 কিলোমিটার হাঁটি আমি। তোমার শরীর তো সে কথা বলছে না, এটা আগে আর একটু ভারী ছিল স্যার, এখন তো অনেকটা আমি ফেরত পাচ্ছি। মানে কিছু কাগজ পড়েছো নাকি আজকে? স্যার কাগজটা পড়িনি, কারণ আমার কাগজটা আসে প্রায় 8:30, আমি বেরিয়েছি স্যার। তোমার কাগজ আসে 8:30? আমি তো কাগজ তো 5টার সময় কাগজ বাজারে চলে আসে, তোমার যদি আর্জ থাকতো তুমি আমি হয়ে আসতে। স্যার মোবাইলে এবার আজকে এনিথিং অ্যাবাউট টাইমস অফ ইন্ডিয়া স্যার র‍্যাপটা পড়েছি। টাইমস অফ ইন্ডিয়া হেডলাইন কি ছিল? টাইমস অফ ইন্ডিয়া হেডলাইন ছিল স্যার ওই কাশ্মীরের গভর্নর চেঞ্জ হয়ে গেছে। কি গভর্নর? লেফটেন্যান্ট গভর্নর হয়েছেন, আর যে লাদাখ যে ইউনিয়ন টেরিটরি হয়েছে সেখানে আরেকজনকে দেওয়া হয়েছে। এই যে 370 বিলিয়ন, এটার সম্পর্কে তোমার নিজস্ব কিছু মতামত আছে কিছু, যে এটা ঠিক হলো কি ভুল হলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে ডিসিশন, তোমার নিজস্ব কিছু অপিনিয়ন কি? তো স্যার 370 বিলিয়নটা একটা খুবই বিতর্কিত বিষয়, যেহেতু গভর্নমেন্ট 370 বিলিয়ন করেছেন তাহলে তাদের নিশ্চয়ই কিছু মানে ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি আছে যে কাশ্মীরকে আরো ভারতের সাথে সংযুক্ত করা যায়, যাতে কাশ্মীরটা প্রথম থেকেই ভারতের সাথে সংযুক্ত হয়েও যেন ভারতীয় হয়ে ওঠেনি। সেই দিক দিয়ে দেখতে গেলে কাশ্মীরকে এই 370 বিলিয়ন হয়তো ভবিষ্যতে সেটা কাশ্মীরবাসীর পক্ষেই ভালো হবে, এবং কাশ্মীরে শান্তি নেমে আসবে, কাশ্মীরে শান্তি নেমে আসবে। আচ্ছা, ওখানে কমিউনিকেশনস কি এখন
না কমিউনিকেশনস বলতে এখনো অনলি যে পোস্টপেড মোবাইল ফোন সেটা চালু করা হয়েছে লাস্ট দুই দিন আগে আর কিন্তু এখনো পুরোপুরি মার্কেট শপস স্কুলস কিন্তু পুরোপুরি খোলেনি তাহলে শান্তি ফেরানোর প্রথম পদক্ষেপটা কি প্রথম পদক্ষেপ হচ্ছে মানুষ যেন স্বচ্ছন্দে বাড়ি থেকে বেরোতে পারে কারোর মধ্যে যেন ভয় সন্ত্রাস যেন না থাকে এবং যার যেটা রুটি রুজি সেটা যেন তারা স্বচ্ছন্দে করতে পারে সেটাই আচ্ছা তুমি খেলাধুলো বলছো পছন্দ করো নাকি খেলাধুলো স্যার আগে করেছি কিরকম খেলাধুলো করেছো আগে স্যার একটু ক্রিকেটটা খেলতাম ক্রিকেট খেলতে হ্যাঁ এই ওয়ার্ল্ড কাপ হলো কিছুদিন আগে হ্যাঁ স্যার ম্যান অফ দ্য সিরিজ কে হয়েছিল ম্যান অফ দ্য সিরিজ স্যার সচিবের নাম বলতে পারো নতুন সচিব হয়ে যাক জয় শাহ মানে অমিত শাহের পুত্র অমিত শাহকে অমিত শাহ এখন আমাদের হোম মিনিস্টার গভর্নর মানে পলিটিক্যাল হওয়া উচিত নয় এ নিয়ে সরকারি কমিশন বা অনেক কমিশন এরকম রিপোর্ট দিয়েছে যে পলিটিক্স এর বাইরে থেকে কাউকে এসে গভর্নর করতে হবে কিন্তু আমি মনে করি এটা পলিটিক্যাল হওয়া উচিত নয় বর্তমানে কে গভর্নর আছে পশ্চিমবঙ্গে জগদীপ ধনকর আমাদের নির্বাচন কমিশনার বর্তমান নির্বাচন কমিশনারের নাম মিস্টার সুনীল আরোরা আচ্ছা তুমি কি মনে করো যে ইভিএম আর ব্যালট পেপার এই নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে যে ইভিএম এর মধ্যে নাকি ট্যাম্পারিং করে না ম্যাল প্র্যাকটিসেস কিছু করা যেতে পারে তো তোমার কি মত আবার ব্যালট পেপারই ভোট হোক না ইভিএম যেমন চলছে চলুক তোমার নিজস্ব কি দেখুন স্যার আমি প্রায় নয়বার আমি ইলেকশন করেছি প্রিসাইডিং অফিসার হিসেবে আমি পাঁচবার করেছি আর ফার্স্ট পোলিং অফিসার হিসেবে কাজ করেছি আমি যতবারই ভোট হোক না কেন আমি ইভিএম ভালোভাবে চেক করি কিন্তু আমি কখনো সেরকম কিছু খুঁজে পাইনি যে আমরা প্রায় পঞ্চাশ ষাটটা মকদল করেছি কিন্তু কোনোবারই মানে একজনকে দেওয়া ভোট সেটা আর একজনের গিয়ে পড়েনি ইভিএমের কটা সেগমেন্ট থাকে বলো তো তুমি তো এত ভোট করেছো সেগমেন্ট ইভিএম এর কটা পার্ট থাকে ইভিএম একটা হচ্ছে কন্ট্রোল ইউনিট আর ব্যালট ইউনিট আর ইদানিংকালে কিছু আর একটা হচ্ছে ভিভিপ্যাট ইদানিংকালে লাস্ট ইলেকশনে ভিভিপ্যাটে ফুল ফর্ম পাল ভোটার ভেরিফাইবল পেপার অডিট ট্রেল গুড এই একটা ফটো নিয়ে তোর ভোট দিতে যায় নাকি হ্যাঁ কি বলে এপিক এপিক ইলেকশন ফটো আইডেন্টিটি কার্ড ইলেকশন ফটো তো এইটা সবাই ইলেকশন না তাহলে তুমি পাঁচবার প্রিসাইডিং অফিসার হয়েছো বেসিক তো স্যার খুব সুন্দর লিখতে পারে আছে যে অবাক জানো না এই দুটো একসঙ্গে যায় না তাহলে আচ্ছা একজন ভোটার তোমার কাছে এলো যে এপি আনতে পারেনি তুমি তাকে ভোট দিতে দেবে কি দেবে না হ্যাঁ কারণ অল্টারনেটিভ ডকুমেন্টস আছে তো চোদ্দটা প্রায় অল্টারনেটিভ ডকুমেন্টস আমাদের তার জন্য কিছু থাকে তো আমার অবশ্যই সেটা ব্রেল ব্যালটটা কি ব্রেল ব্যালট হচ্ছে অন্ধরা যারা কি দেখতে পাচ্ছেন না তারা তারা যদি ব্রেলটা জানেন আর কি তারা ব্রেলের দেখে প্রত্যেকটা নামের পাশে ব্রেলের কোড আছে সেখানে তারা টাচ করে বুঝতে পারবেন যে কাকে আচ্ছা তোমার অপশন এক্সিকিউটিভ কি ফার্স্ট ছিল নাকি WBPS তোমার মানে অপশন কি এক্সিকিউটিভ ফার্স্ট এক্সিকিউটিভ ফার্স্ট সেকেন্ড স্যার রেভিনিউ অফিসার রেভিনিউ অফিসার অন্য কিছু না না স্যার আর কিছু আমি আমার
অন্যগুলো সম্পর্কে মানে আমার কোনো ইয়ে নেই যে ওগুলো আমি করবো না, কিন্তু যদি নলেজ নেই অন্যগুলো সম্পর্কে আমার খুব এক বেশি নলেজ নেই। এমন একটা পরীক্ষা তুমি দিতে বসছো যার কি কি পোস্ট আছে তার সম্পর্কে তোমার নলেজ নেই? হাউ আর ইউ? পোস্টগুলোর নামগুলো জানি কিন্তু প্রত্যেকটা পোস্টে যে কি কি ফাংশন আছে প্রপার ফাংশন শুনলো। তুমি পরীক্ষাটাতে বসছো তাহলে তুমি দিস ইজ নট এক্সপেক্টেড, ইউ শুড নো। অবশ্যই স্যার জেনে নেবো তাহলে আজকে। আচ্ছা আজকে জানি দিস ইজ ইউর ইন্টারভিউ, আজকে জানি তুমি কি করবে। পশ্চিমবঙ্গ সরকারের একটা স্কিম আছে এই বিয়ের সময় করে আর কি একটা টাকা দেয়, স্কিমটা জানা আছে কি? সো রূপশ্রী স্কিম আছে, স্কিমটা সম্পর্কে কিছু জানা আছে? এর জন্য 18 বছর বয়স হতে হবে, আর 18 বছর মেয়েটা 18 বছর বয়স হতে হবে এবং ছেলেটা কমপক্ষে 21 বছর বয়স হতে হবে এবং এটা তাদের প্রথম বিবাহের ক্ষেত্রে দেওয়া হবে। আচ্ছা টাকাটা ছেলেটার অ্যাকাউন্টে দেওয়া হবে নাকি? না মেয়েটা, অবশ্যই মেয়ে, ঠিক তো? হ্যাঁ। আচ্ছা সেম সেক্স ম্যারেজ ইজ ইট লিগ্যাল ইন ইন্ডিয়া? Same-sex marriage, Delhi High Court, একটা ভার্ডিক্ট দিয়েছিল বেশ কিছু। থ্যাংক ইউ, থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ।